workshop motivation. So thank you. Thank you, everyone. Welcome all to my class. And this is probably my third class on Tintin in Tibet and third semester. In the previous two classes, I have actually talked about the basic background of Tintin and the graphic novel. I've talked about what is popular literature. I've talked about the basic difference between popular literature and classics, the basic difference between classics and the bestsellers. And what is popular culture? Popular culture is that kind of culture which is very much prevalent upon the society. It has certain characteristics, certain cultural practices, which is very much popular amongst the society. It can be anything. It can be a kind of song like that of the Kumar Shanu. It can be a song dedicated to Tuni Dima, anything. Cinemas like Baba Kano Chakor, these are the various examples of the popular culture in our Bengal. Okay, so popular culture hocche ek dhoroner jonopriyo sanskriti jeta sadharon manusher moddhe jonopriyo. Ei popular culture er ekta offshoot hocche popular literature jeta tumra tomader entire CC6 core 6 is dedicated to the popular literature. In popular literature, there are various genres, like for example, mystery, for example, fantasy, for example, whodunit or detective fiction, for example, adventure fictions, adventure narrative, for example, comics like Tintin, Batman, Iron Man, Captain America. And then there is graphic novel. Graphic novel is much more a serious affair than the comics. Graphic novel, onek beshi serious theme ke kendra kore hoy. For example, that of the racial discrimination, that of the ethnicity, political violence, etc., etc., etc. Guru kendra kore sadharonoto ekta graphic novel hoy. Graphic novel ekta comics er theke onek beshi serious in nature hoy. Ebong amra jeta korte cholechi, Tintin is a graphic novel. It can be considered as a comics, kintu er moddhe emon onek serious bishoy royeche jeta etake graphic novel e porinoto koreche. Ager din, in the last class, we have actually talked about the various characters of Tintin. Who was Tintin? Captain Haddock, Professor Cuthbert Calculus, Snowy, jake amra banglay kuttush bole translate kori, tader somporke bolechilam ebong Tintin er bibhinno graphic novel somporke. Ekebare Soviet deshe Tintin, Tintin in the land of the Soviets, Otakoror's king, Otakoror's scepter, Tintin the broken ear, Kanbhanga murti, South American politics, ei puro bishoy gulo niye ager class e amra discuss already korechi. Er phole tumra already jano je Tintin keno ekta ottonto serious issue ke involve kore. It is not only about a young adolescent boy who is 16 years old going in adventure. It involves a lot of serious issues like racism, manusher skin color er upor bhitti kore je discrimination, like communist politics, like dictatorial politics, ekanayok kendrikota, ittadi bibhinno bishoy ke involve koreche Tintin tar fiction er moddhe. Phole Tintin kintu kebol matro ar ekta choto sadharon graphic fiction er moddhe nei, lipibodho nei. It becomes a very, very important graphic novel which touches various important themes and issues which is very important to humanity. এগুলো মানব সভ্যতার চলার পথে, মানব সভ্যতার এভলিউশনের ক্ষেত্রে plays a very important part. আমরা আজকের ক্লাস শুরু করব, আগে ক্লাসে আমি অল্প বলেছিলাম Tintin in Tibet নিয়ে, আজকে ক্লাস শুরু করব সেই অল্প বলা কথা এবং কয়েকটি ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে, তারপরে আমরা টেক্সটে যাব। কারো কিছু বলবার আছে? কেউ কিছু প্রশ্ন করছিলে কিছু একটা? না, বেশ। সো অরিজিনালি দিস Tintin অফ Tibet, Tintin in Tibet অর এনি আদার Tintin ফিকশন ইজ রিটেন ইন দ্য ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ। It was later translated across more than 70 languages across the world. And it is perhaps the only graphic fiction which has been translated into more than 70 languages. Tamil, Telugu, Hindi, Odia, Bangla. I'm sure about Bharatiya language, kotha bollam.
জার্মান, স্প্যানিশ, ইটালিয়ান, ইংলিশ, এমন কোন ল্যাঙ্গুয়েজ নেই যেখানে টিনটিন পাবলিশড হয়নি। সো টিনটিন ইন টিবেট। গুড মর্নিং, বলো। গুড মর্নিং স্যার, কেমন আছেন? গুড মর্নিং, ভালো আছি। সো টিনটিন ইন টিবেট, অর টিনটিন অর টিবেট, ইজ দ্য 20th ভলিউম অফ দ্য অ্যাডভেঞ্চার্স অফ টিনটিন। অ্যাজ ইউ নো দ্যাট টিনটিন হ্যাজ বিন পাবলিশড ইন 24 ভলিউমস, 24টা অ্যাডভেঞ্চার, তার মধ্যে অনেকগুলো পরপর অ্যাডভেঞ্চার, মানে ইন্টার রিলেটেড সিকোয়েন্সিয়াল অ্যাডভেঞ্চার। ফর এক্সাম্পল, চাঁদে টিনটিন এবং চন্দ্রযানে অভিযান, টিনটিন ইন দ্য ল্যান্ড অফ দ্য মুন, এরকম অনেকগুলো পরপর আছে। আর বেশিরভাগই সেপারেট ফিকশনস, মানে একে অপরের সঙ্গে আলাদা করে কোনো রিলেশন নেই। ফলে টিনটিন ইন টিবেট ইজ আ কাইন্ড অফ সিঙ্গল graphic novel, and it is actually the 20th volume among the 24 volumes. So you can actually gather that Tintin in Tibet belongs to the mature phase of Hergé, of Georges Remy. Tar jiboner ekta ottonto psychological crisis er muhurte ei Tintin in Tibet lekha, and hence Tintin in Tibet is different from other adventure novels by this Belgian cartoonist Hergé. So it was serialized weekly from September 1958 to November 1959 and published in the book form in the 1960s. You know, the 1960s is actually the age of the Cold War. Cold War mane, anyone who has any idea about the Cold War? Anyone? Thanda juddho mane kyu jano tumra? Bola uchit sir. এটা রাশিয়ার সঙ্গে তো অপোনেন্ট সাইড আমেরিকা ছিল, রাইট? রাশিয়ার সঙ্গে আমেরিকার যে দুজনের মধ্যে ঠান্ডা লড়াই, কোল্ড ওয়ার মিন্স নট ইনভলভিং গানস, নট ইনভলভিং মর্টাল কমব্যাটস, নট ইনভলভিং এনি কাইন্ড অফ ফায়ার আর্টস, অর নট ইনভলভিং এনি কাইন্ড অফ ভায়োলেন্স, অর ভায়োলেন্স ইন দ্য ওয়ারফেয়ার, বাট ভিতরে ভিতরে স্পাইয়ের এজেন্সি থ্রু দিয়ে এবং দুজনের মধ্যে একটা ঠান্ডা লড়াই, যার একটা বিরাট বড় তোমরা প্রভাব দেখতে পাও ইয়ান ফ্লেমিং এর জেমস বন্ড এর মধ্যে। তোমরা জেমস বন্ড এর সিনেমা দেখেছো কেউ কেউ, বলো হ্যাঁ কি না? জেমস বন্ড এর সিনেমা যদি না দেখে থাকো অবশ্যই দেখো। তো জেমস বন্ড এর সিনেমার মধ্যে কিন্তু এই আমরা আমেরিকা এবং তার সঙ্গে সঙ্গে সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে কনফ্লিক্ট, যে লড়াই, সেই লড়াইয়ের একটা আঁচ পাই ওই একই সময় পাবলিশড হচ্ছে, মানে একই সময় রিলিজ হচ্ছে, 1960s 1970s পর পর। But historically, it's a very important period, and two world wars, First World War and Second World War, has already occurred. So Hergé himself considered this particular graphic novel his own favorite Tintin adventure and an emotional effort. It's of course an emotional effort because it involves a lot of personal things. Because as he created this fiction, he was suffering from traumatic nightmares and a personal conflict while deciding to leave his wife of 3 decades for a younger woman. So Hergé was engaging himself in an extra marital affair. Extra marital affair mane an affair which is beyond the marriage, an affair which is happening beyond the scope of the marriage, or that bohir বিবাহিত জীবনের, মানে বিবাহিত জীবনের বাইরে যে অ্যাফেয়ারটা সে করছে, উইচ ইজ অ্যাবসলিউটলি ইললিগাল, এবং সেই সময় সে তার ওয়াইফকে ছাড়তে উদ্যত। অন দ্য 1960s একজন ইয়াঙ্গার ওম্যানের সঙ্গে তার অ্যাফেয়ার হয়েছে, ন্যাচারালি তার মধ্যে এক ধরনের মরাল এবং সাইকোলজিক্যাল ক্রাইসিস চলছে। হ্যাঁ বলো স্যার, জয়েন হতে পারছে না বলছে, দু তিন দিন জয়েন হতে পারছে না, তাহলে হয়তো আমি দেখতে পাইনি, জয়েন হতে বলো তাদেরকে। আচ্ছা বলছি, জয়েন করলাম একজনকে, প্রিয়াঙ্কাকে জয়েন করলাম, আরো বাকিদেরকে জয়েন করতে বলো, আমি আছি। বেশ, ইন দ্য মিন টাইম যেটা তোমাদেরকে বললাম একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ওয়ার্ড, সেটা হচ্ছে ট্রমাটিক নিউরোসিস। তার যে হোয়াটস দ্য মিনিং অফ দ্য ওয়ার্ড ট্রমা, সেই ট্রমা শব্দটাকে কিন্তু একটু বোঝা তোমাদের দরকার। ট্রমা ইজ আ very important word, you should know what is trauma. Join korlo ekjon, tumra ki amar kotha porishkar shunte pachho naki kono katche?
What is psychological trauma? It's important to understand what is trauma or traumatic memory. Trauma মানে হচ্ছে যে ধরে যাক আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে আমাকে একটা বিরাট বড় গাড়ি এসে ধাক্কা মারলো ধাক্কা মারার পরে আমি পড়ে গেলাম এবং আমার লাগলো কিন্তু হয়তো বিরাট কিছু লাগলো না এবং পরবর্তীকালে আমার এই যে মেমরি গাড়িতে ধাক্কা লাগার যে মেমরি আমি যখনই রাস্তা ক্রস করছি বারবার আমার ব্রেনের মধ্যে ফিরে আসছে দ্যাট ইজ ট্রমেটিক মেমরি Traumatic memory is essentially repetitive in nature. Ek second amar to background ta ektu general pore dina lagera hocche ektu tomar blurring hoye jacche boddo beshi ek second yes ha er phole trauma is something that is recurring that can happen recurrently jeta bar bar fire ashe amader smritir gorbhe ebong fire eshe amaderke bhoy pawaye bar bar so trauma is basically an excess emotion excess mane excess excess mane prochondo barti udbritto absolutely sir ottadhik jeta beche geche sheta bar bar spillage through diye bar bar fire asche so what is the clinical definition of psychological trauma let us see Psychological trauma is a damage to a person's mind as a result of one or more events that cause overwhelming amounts of stress that exceed the person's ability to cope or integrate the emotions involved amader je niyoshyo ability amader body's neurobiological system er ekta dhakka nebar ekta stress nebar tar theke beshi hoye jabe A psychological trauma kotha re use kora hoy trauma of being raped trauma of molestation trauma of accident trauma of railway accident trauma of partition jokhon desh bhag hoyechilo she desh bhager je smriti so trauma is directly interconnected with memory and it can reflect in dreams ei trauma r shonge ekta ottonto important stress jorito take bole PTSD jai niye ekhon bortomane prochur kaaj hocche post traumatic stress disorder after the trauma the disorder tomar moner moddhe roye geche tai niye ami eta niye amar phd ekta boro kaj hoyeche ami tomaderke ekta khub important shobdo introduce kore abar tintine fire jabo seta hocche phantom limb pain ei trauma shobdo janar jonno jeta khub dorkar phantom mane anyone phantom phantom tom phantom mane tumi jano phantom mane ki phantom মানে হচ্ছে ভূত phantom মানে হচ্ছে that which is supernatural অলৌকিক যেটা লৌকিক নয় যেটাকে ব্যাখ্যা করা যায় না অরণ্যদেবকে phantom বলা হয় ইংরেজিতে so what is phantom limb pain আমি যদি বাংলায় বলি for example তুমি দ্বিতীয় বিশ্বযুদ্ধে লড়াই করতে গিয়ে কোনো একটা হাত হারিয়ে এসেছো যুদ্ধক্ষেত্রে বা কার্গিল ওয়ারে যুদ্ধ করতে গিয়ে কোনো একটা হাত বা পা তোমার amputation হয়েছে amputation your legs or hands has been amputated but even after coming back to war in a sudden midnight you were feeling for example a great pain in your lost organ on your lost leg you suddenly wake up from your dream and discover that your leg is missing because you have lost your leg tomar na thaka organ eta tomar nei tomar hath nei tomar pa nei যোদ্ধা হিসেবে সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে বা কার্গিল ওয়ারে হারিয়ে এসছো যুদ্ধক্ষেত্রে কিন্তু সেখানে তুমি যন্ত্রণা অনুভব করছো তাকে বলা হয় ফ্যান্টম লিম পেইন অর্গানটাই গোস্ট অর্গানটাই ভূত ভূত নেই কিন্তু ব্রেনের মধ্যে রেজিস্টার করছে এই যে অদ্ভুত সাইকোসোম্যাটিক ডিসঅর্ডার ইওর ব্রেন ইজ জেনারেটিং যে ইজ জেনারেটিং আ সাইকোসোম্যাটিক ম্যাপ অফ ইওর ফিজিক্যাল অর্গান ইট ইজ ট্রমা বিশ্বযুদ্ধে বা যুদ্ধক্ষেত্রে তুমি যে হাতটা হারিয়ে এসছো তোমার সেখানে যে ইমোশনটা গেছে তুমি যেটা হারিয়ে এসছো তোমার যেটা নেই তোমার কাছে সেই ইমোশনটা তোমার ব্রেনের মধ্যে বারবার ফিরে আসছে আমরা যখন আমাদের খুব কাছের মানুষজনকে হারাই হঠাৎ করে অ্যাক্সিডেন্টে বা অন্য কোনোতে তখন আমাদের এই ট্রমেটিক ডিসঅর্ডার বারবার ফিরে আসে
কাউকে যদি কোনো কাউকে কেউ যদি কারো স্ত্রীকে হারায়, কেউ কারো সন্তানকে হারায় কোনো একটা অ্যাক্সিডেন্টে, সেই অ্যাক্সিডেন্টের স্মৃতি তার ভিজুয়াল মোটরের মধ্যে, তার দৃশ্যপটের মধ্যে স্বপ্নে বারবার ফিরে আসে। দ্যাট ইজ সাইকোলজিক্যাল ট্রমা। অ্যাম আই ক্লিয়ার? বলো ট্রমা ক্লিয়ার হচ্ছে কিনা। হ্যাঁ স্যার। ইয়েস স্যার। ওকে ফাইন। সো এই ট্রমাটিক যে নিউরোসিস বারবার ফিল করতেন হার্জে যখন হি ওয়াজ অ্যাকচুয়ালি ফাইলিং ডাইভোর্স উইথ হিজ ওন ওয়াইফ, এই ট্রমাটিক নাইটমেয়ারের ফলই হচ্ছে এই বিরাট বড় সাদা হিমালয়ের ভিতরে যাত্রা বারবার। টিনটিন টিবেটের মধ্যে ডমিনেন্ট কালার ইজ হোয়াইট, অ্যান্ড হোয়াইট ইজ দ্য কালার অফ ডেথ। উই নো ইট ক্যান বি আ কালার অফ পিস অফ কোর্স, অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম ইট ইজ আ কালার অফ ডেথ, হোয়াইট সেপালচার। সো এই যে এই যে এবং পুরো এর আগে কিন্তু এত হোয়াইট কালার হার্জে তার অন্য কোনো গ্রাফিক নভেলে ইউজ করেননি, কেবলমাত্র কয়েকটা ফুটপ্রিন্টস অফ দ্য ইয়েতি ইন দ্য হোয়াইট এক্সপ্যান্স অফ দ্য হিমালয়াস। সো সেইখানে দাঁড়িয়ে হার্জে কি লিখছেন? আ স্টোরি অফ ফ্রেন্ডশিপ, ভেরি ইম্পর্টেন্ট, বিকজ হি ইজ লুজিং হিজ ওয়ান অফ হিজ ভেরি ক্লোজ ফ্রেন্ডস, হিজ ওন ওয়াইফ, হু ইজ হিজ ওন ওয়াইফ ফর লাস্ট টু ডেকেডস, তাকে ডাইভোর্স করছেন তিনি। ফলে এই যে বারবার তার মনের মধ্যে ট্রমাটিক নাইটমেয়ার্স ফিরে আসছে এই টিনটিন ইন্টিমেট। দ্য স্টোরি টেলস দ্য ইয়াং রিপোর্টার টিনটিন, আমরা জানি টিনটিন ইজ এ ইয়াং জার্নালিস্ট রিপোর্টার ইন সার্চ অফ হিজ ফ্রেন্ড চ্যাং চং চেন, হু ইন দ্য অথরিটিস ক্লেম হ্যাজ ডাইড ইন এ প্লেন ক্র্যাশ ইন দ্য হিমালয়াস। জানতে পারবো একটা প্লেন ক্র্যাশে তার বন্ধু চ্যাং, যে আসছিল অ্যাকচুয়ালি ইউরোপে টিনটিনের সঙ্গে দেখা করতে, হি হ্যাজ ডাইড, দ্য অথরিটিস সেড দ্যাট ইন সার্চ অ্যান অল্টিটিউড অ্যান্ড ইন সার্চ অ্যান টেম্পারেচার আ ম্যান ক্যানট সার্ভাইভ। ফর এক্সাম্পল, ইফ ইউ আর গোয়িং অন আ প্লেন অ্যান্দ দ্য প্লেন ক্র্যাশেস অন দ্য এভারেস্ট, ইউ উইল ইভেঞ্চুয়ালি ডাই, বিকজ ইন দ্য এভারেস্ট ইট উইল বি -56 টু -70 degrees টেম্পারেচার। প্লেনের মধ্যে থেকে তুমি যে মুহূর্তে বেরোবে, তুমি যেহেতু কোনোভাবেই সেই অল্টিটিউডের সঙ্গে অভ্যস্ত নয়, তোমার বডি ইজ নট যেহেতু ইউজ টু, তুমি সঙ্গে সঙ্গে হাইপক্সিয়াতে এবং হাইপোথার্মিয়াতে মারা যাবে, তোমার শ্বাসরুদ্ধ হয়ে যাবে এবং তোমার বডি বাইরের টেম্পারেচার নিতে পারবে না, তোমার আস্তে আস্তে তুমি মারা যাবে, তোমার রক্ত আস্তে আস্তে জমে যাবে। হাইপক্সিয়া অ্যান্ড হাইপোথার্মিয়া আমরা এই টার্মটা ইউজ করি যারা ট্রেক করি, যারা পাহাড়ে উঠি, তারা এই টার্মটার সঙ্গে আমরা পরিচিত। সো ফলে কখনোই ওই টেম্পারেচারে চ্যাংয়ের বাঁচার কথা নয়, কিন্তু বিকজ অফ সাম সুপার ন্যাচারাল পাওয়ার্স অ্যান্ড সাম স্পিরিচুয়াল পাওয়ার্স, আই উইল এগেইন সে স্পিরিচুয়ালিটি ইজ অ্যানাদার স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটির সঙ্গে কিন্তু ভগবান বা ঈশ্বরের কোনো ডাইরেক্ট সম্পর্ক নেই। ইফ ইউ হ্যাভ ইউর সেলফ রিয়েলাইজেশন, ইফ ইউ রিয়েলাইজ ইউর সেলফ as a very powerful human being, you can nijeke discover karo, self discovery or self realization or epiphany is the road to the spirituality. Nijeke abishkarer kahini hocche spirituality. A spirituality becomes a very important theme in Tintin in Tibet. Er age Tintin er onno kono adventure e theme of the friendship, theme of the spirituality, is spirituality shonge connect kora hobe Tibetan Buddhism ke. Tibetan Buddhism কে আমরা দেখবো এই নভেলের মধ্যে। অনেক বুদ্ধিস্ট মঙ্ক তারা ভিশন দিয়ে দেখতে পাচ্ছেন যে ভবিষ্যৎ কি হতে চলেছে। ফলে টিনটিনের কোনো ফিকশনে স্পিরিচুয়ালিটি, বুদ্ধিজম, ফ্রেন্ডশিপ এইরকম সিরিয়াস ভাবে আসেনি। ফলে ইটস আ ডিফারেন্ট কাইন্ড অফ অ্যাডভেঞ্চার স্টোরি, অ্যান্ড কনভিন্স দ্যাট চ্যাং হ্যাজ সার্ভাইভড অ্যান্ড অ্যাকম্পানিড ওনলি বাই স্নোই ক্যাপ্টেন হ্যাডক অ্যান্ড দ্য শেরপা গাইড থারকে, টিনটিন ক্রসেস দ্য হিমালয়াস টু দ্য প্লেটু অফ দ্য টিবেট। প্লেটু মিন্স মালভূমি। কেউ বিশ্বাস করবে না, নো বডি উইল ইভেঞ্চুয়ালি ট্রাস্ট হিম, এভরিবডি উইল অ্যাকচুয়ালি রিজেক্ট হিম, ইভেন ক্যাপ্টেন হ্যাডক উইল বি নট ভেরি মাচ এগ্রি টু গো উইথ টিনটিন, হি ওয়াজ ভেরি মাচ রিলাক্টেন্ট টু গো উইথ টিনটিন, বাট ইভেঞ্চুয়ালি he will support Tintin because of this power of the friendship. So friendship becomes a very important theme in the Tintin of Tibet, Tintin in Tibet. Onnanno fictional moto noy ebong kemon kore arekta imaginary fictional character ke yeti, yeti mane the abominable snowman,
তুষার মানব বলা হয়, ইয়েতি ইজ অ্যান ইমাজিনারি ক্যারেক্টার, আমরা একবার দেখে নেব হুইজ ইয়েতি, আমরা পরেও দেখব হুইজ ইয়েতি, এখানে একবার দেখে নেব ইয়েতিকে নিয়ে প্রচুর রিসার্চ বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় হয়েছে, ইয়েতি অ্যাজ অ্যান অ্যানিমাল, দিস ইজ ইয়েতি অ্যাবোমিনেবল স্নোম্যান, বিভিন্ন জায়গায় ইয়েতির বিভিন্ন রকমের ছবি পাওয়া গেছে, ইয়েতির বিভিন্ন পায়ের ছাপ পাওয়া গেছে. It's a mythological Himalayan folklore, mythological character. Himalayan folklore মানে হিমালয়ের বিভিন্ন যে মানুষের যে লোককাহিনীতে পরিচিত. It's an ape-like creature, purported to inhabit the Himalayan mountain range in Asia, known as the abominable snowman. Abominable মানে the person whom you hate deeply. যদি তুমি মনে প্রাণে ঘৃণা করো, আমি যদি ইয়েতি কয়েকটা ইমাজিনারি ফিচার, আজ পর্যন্ত কেউ ইয়েতিকে দেখেনি, ইনফ্যাক্ট এডমন হিলারি পর্যন্ত ইয়েতির পায়ের ছাপ দেখেছে, কিন্তু ইয়েতিকে কেউ দেখেনি. দিজ আর ভেরিয়াস ইমাজিনারি পোর্ট্রেচার অফ ইয়েতি. ইয়েতির ছবি বিরাট বড় একটা চেহারার অ্যাবোমিনেবল স্নোম্যান বলে ধরা হয়, তার পায়ের বিরাট বিরাট বড় ছাপ বলে অনেকে কল্পনা করে, কিন্তু বিভিন্ন মানুষজন ইয়েতিকে নিয়ে বিভিন্ন ছবি এঁকেছে, অনেকে হিমালয়তে ইয়েতি স্কাল পর্যন্ত পাওয়া গেছে, পরবর্তীকালে বলা হয় ইয়েতি ইজ এন ইমাজিনারি ক্রিয়েচার, কারণ তার স্কালটা আসল নয়, নকল স্কাল পাওয়া গেছে. ফলে এভারেস্টের এক্সপিডিশনেও ইয়েতিকে নিয়ে প্রচুর প্রচুর ভাবে চর্চা হয়েছে, কিন্তু ইয়েতিকে আজ পর্যন্ত কেউ, কোনো মানুষ তার কোনো এম্পেরিক্যাল এক্সিস্টেন্স, কোনো এভিডেন্স দেখাতে পারেনি. এই ইয়েতিকে আমরা দেখবো ক্যারেক্টার হিসেবে এই টিনটিনের টিবেটে, চ্যাংকে সে উদ্ধার করবে, চ্যাংক অ্যাকচুয়ালি বিকামস আ ভেরি গুড ফ্রেন্ড অফ ইয়েতি, এবং ইয়েতি চ্যাংকে তার কাছ থেকে যেতে দেবে না, কারণ ইয়েতি হয়তো চারপাশের মানুষজনকে হেট করে, কিন্তু ইয়েতি ওয়াজ ভেরি গুড টু চ্যাং. ফলে এই যে ক্রিস ক্রসিং দ্য ব্যারিয়ার্স অফ বিং আ হিউম্যান অ্যান্ড অ্যান অ্যানিমেল, একটা অ্যানিমেলও একটা হিউম্যানের বন্ধু হতে পারে. So this this concept of the human, amra jani human means a man or it's basically a construction, a created discourse by the Renaissance, je amra human, amra onnanno pranider theke beshi intelligent, amader intelligent, amader rationality, amader so called common sense, amader sensitivity ittadi diye amra manush ke onnanno animal theke differentiate kori, ekta barrier create kori. But is it really the fact that humans are the perhaps the most superior creature in the earth? Ki bola jay hoyto jay na, bola gele amra ei je human animal ethics bar bar violate kortam na, আমরা বিনা প্রয়োজনে এত অ্যানিমেলদের হত্যা করতাম না, কিন্তু আমরা করি, মানে আমাদেরকে আদৌ সুপিরিয়ার ক্রিচার বলা যায় কি না, তাই নিয়ে অনেক ধরনের প্রশ্নচিহ্ন থাকতেই পারে. এই প্রশ্নচিহ্নকে হয়তো উস্কে দিচ্ছেন অনেকটাই টিনটিন টিবেটের হার্জে. এই ইয়েতির ক্যারেক্টারের থ্রু দিয়ে, লাইক ক্রিয়েটিং দ্য ক্যারেক্টার অফ দ্য ইয়েতি, হি ইজ অ্যাকচুয়ালি এক্সপ্যান্ডিং দ্য বাউন্ডারিজ অফ দ্য ফ্রেন্ডশিপ. মানুষ এবং প্রাণীদের মধ্যে বন্ধুত্ব যে হতে পারে, কেবলমাত্র মানুষ এবং মানুষের মধ্যে বন্ধুত্ব নয়, যে বাউন্ডারিজ অফ দ্য ফ্রেন্ডশিপ, বন্ধুত্বের যে বাউন্ডারি সেটাকে এক্সটেন্ড করছেন. কে করছেন? হার্জে, ইন্টিমেট, ইন্টিমেট. বলো, আমার কথাগুলো পরিষ্কার তোমাদের কাছে? হ্যাঁ স্যার. হ্যাঁ স্যার. কোন জায়গাতে বুঝতে পারো নি এরকম কিছু? বেশ বেশ, ভেরি গুড. এটা একটা বিখ্যাত সিন আমরা দেখব, এই যে প্যানেল ফ্রম টিনটিন ইন টিবেট ডিপিক্টিং দ্য প্লেন রেকেজ, প্লেনের ধ্বংসাবশেষ এখানে পড়ে থাকবে, আমরা যখন টেক্সটার দিকে তাকাবো তখনই দেখতে পাবো. আসলে টিনটিনের এই যে পার্টিকুলার ফিকশন টিনটিন ইন টিবেট, এর আগে হার্জে যে ফিকশনটা লিখেছেন সেটা হচ্ছে দ্য রেড সি শার্ক, লোহিত সাগরের হাঙর, 1958 সালে পাবলিশ করেছে. এবং টিনটিন ইন টিবেট actually differs from other stories in the series in that it features only a few familiar characters, and it also Hergé's only adventure not to pit Tintin against an antagonist. Ekhane kintu kono villain nei. Themes in Hergé's story include extrasensory perception. Anyone, what is extrasensory perception? It's a very important word. What is perception and what is extrasensory perception?
you should know, I guess. Bolo. Sensory mane. Bolo bolo. Bola uchit extra sensory perception. Sir, or aage theke kono ekta extra power ache. Absolutely. Bujhte par aage theke. A kind of power which actually gives some kind of information or reception which has not been gained through recognized physical senses. Recognized physical senses means your five senses. Tomar je pancho indriyo, she pancho indriyer baire, tomar je amra six sense boli. Amra boli kintu amra kono jani na. Amader chok, kan, jihoba, tok ebong noshika. তার বাইরে আমাদের যে পারসেপশন করার ক্ষমতা তাকে বলা হয় এক্সট্রা সেন্সরি পারসেপশন প্রথম এই টার্মটা ইউজ করেন ডিউক ইউনিভার্সিটি সাইকোলজিস্ট জে বি রাইন বিভিন্ন সাইকিক এবিলিটি লাইক টেলিপ্যাথি টেলিপ্যাথি মানে তোমরা জানো মানে ট্রান্সমিশন অফ সাম ইনফরমেশন ফ্রম ওয়ান পার্সন টু অ্যানাদার পার্সন থ্রু নন ফিজিক্যাল চ্যানেল চ্যানেল ফিজিক্যাল চ্যানেল নয় এমন কোন ভাবে কি বলছো আরেকবার বলো প্রিমনিশনের মতো ওমেনের মতো ওএমএন টেলিপ্যাথি বলা হয় আর একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড জানিয়ে রাখো জানি এক্সট্রা সেন্সরি পারসেপশনটা খুললাম এই শব্দগুলোকে চেনাবো বলে সাইকোমেট্রি ইটস আ ফর্ম অফ এক্সট্রা সেন্সরি পারসেপশন ক্যারেক্টারাইজড বাই ক্লেমড এবিলিটি টু মেক রিলেভেন্ট অ্যাসোসিয়েশনস ফ্রম অ্যান অবজেক্ট অফ আননোন হিস্ট্রি বাই মেকিং ফিজিক্যাল কন্ট্যাক্ট উইথ দ্যাট অবজেক্ট ধরে যাক তুমি কোনো একটা বইকে ছুঁয়েছ এর আগে বইটা কোনোদিন দেখোনি যে মুহূর্তে তুমি বইটা ছুঁলে তুমি বলতে পারলে সেই বইটা কারা কারা ইউজ করেছে আকবর বাবর জাহাঙ্গীর যেই ইউজ করে থাকে না কেন তার ইমেজটা তোমার মাথার মধ্যে চলে এলো এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছেন অনেকেই বলেন এই ধরনের এবিলিটি বুঝলো কি এগুলো সত্যি নয় কিন্তু এই নিয়ে প্রচুর প্রচুর সাইকোলজি লেভেলে কাজ হয় খুবই ইম্পর্টেন্ট এবিলিটি যেটা তোমরা টাইরেশিয়াস এর মধ্যে পেয়েছ clairvoyance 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 is the claimed ability to gain information about an object person location through extrasensory perception tumi bole dichho sei manushtar bhobishyot ki hote chole jerokom abe tiresias onektai bole dichilo je amader oedipus er bhobishyot ki hote choleche phole clairvoyance foreboding আগে থেকে বলে দেওয়া এই যে এই যে পুরোটাই যে ডেলফিক ওরাকল ওরাকুলার অ্যাক্টিভিটিস যার মধ্যে তুমি ভবিষ্যৎকে দেখতে পাচ্ছ ভবিষ্যৎ দ্রষ্টা ভিজনারি নস্ট্রাডামুস একজন ফেমাস ইটালিয়ান ফিউচার টেলার যিনি 1498 1511 এই সময় লেখালেখি করেছেন যার বইয়ের মধ্যে ফল অফ দ্য টুইন টাওয়ার্স আমেরিকাতে যখন 2001 সালে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের পতন ঘটে তার পর্যন্ত উল্লেখ রয়েছে যে 2001 সালে দুটো বিরাট বড় বড় স্তম্ভ তার পতন ঘটবে ফলে মানে লোকে জানে না লোকে এখনো ডিসকভার করতে পারেনি কিভাবে পসিবল উই রিয়েলি ডোন্ট নো আওয়ার সায়েন্স অ্যান্ড আওয়ার র্যাশনালিটি আওয়ার এনলাইটেনমেন্ট ক্যান নট এবল টু এক্সপ্লেন দিস কাইন্ড অফ স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স দিস কাইন্ড অফ এক্সট্রা সেন্সরি পারসেপশনস আমরা এক্সপ্লেন করতে পারি না আমরা ব্যর্থ যেখান থেকে আমাদের সায়েন্স শেষ হয় সেখান থেকে এই ধরনের এক্সট্রা সেন্সরি পারসেপশনের জন্ম হয় যাকে আমরা বৈজ্ঞানিক ব্যাখ্যার মাধ্যমে সবসময় জানাতে পারি ইটস কাইন্ড অফ স্পিরিচুয়াল প্র্যাকটিস সো এই যে থিমগুলো আমরা দেখবো এই তিনদিন টিবেটে অনেক ক্যারেক্টার যারা অনেক অনেক লামা বা বৌদ্ধ সন্ন্যাসী যারা মাটি থেকে অনেকটা ওপরে উঠে দাঁড়িয়ে এক ধরনের ধ্যান করছেন মেডিটেশন যার মাধ্যমে টিনটিনকে তারা ডিটেক্ট করতে পারছে টিনটিন এক্স্যাক্টলি কোন জায়গায় রয়েছে সেটা তুষার চরের মধ্যে আটকে পড়েছিল সেই কথাটা মনে করিয়ে দেবে কুট্টুসকে এবং হ্যাডককে যার ফলে তারা টিনটিনকে উদ্ধার করতে পারবে ফলে এক্সট্রা সেন্সরি পারসেপশন দ্য মিস্টিসিজম অফ টিবেটিয়ান বুদ্ধিজমের যে মিস্টিসিজম মানে এক ধরনের আমরা বলতে পারি অজ্ঞেয়বাদ অতীন্দ্রিয়বাদ যাকে আমরা ইন্দ্রিয়ের মাধ্যমে এক্সপ্লেন করতে পারি এন্ড অফ কোর্স ফ্রেন্ডশিপ সো দিস পার্টিকুলার ফিকশন টিনটিন ইন টিবেট হ্যাজ বিন ট্রান্সলেটেড ইনটু 32 ল্যাঙ্গুয়েজেস ইট ওয়াজ ওয়াইডলি অ্যাক্লেমড বাই ক্রিটিক্স এন্ড জেনারেলি কনসিডার্ড টু বি হার্জেস ফাইনেস্ট ওয়ার্ক ইট হ্যাজ অলসো বিন প্রেজড বাই দলাই লামা আমরা জানি হু হ্যাজ বিন অ্যাওয়ার্ডেড দ্য নোবেল প্রাইজ ইন পিস দ্য লাইট অফ দ্য ট্রুথ অ্যাওয়ার্ড
The story was a commercial success and was published in the book form by the Casterman, bikkhato French publisher, Franco-Belgian comics era birat boro nam. 1880 in Tibet, the series itself became a defining part of the Franco-Belgian comics tradition. আমরা বারবার বলেছি লিগনেকিয়ার স্টাইল আঁকা দেখতে পাবে এই পাহাড়গুলোর যে ডিফাইনিং যে পার্ট গুলো যে কালো বল পেন দিয়ে আঁকা পাহাড় এটা একেবারে স্পেসিফিক্যালি হার্জের স্টাইল আমরা জানি টিনটিন টিবেটের কি ছবিটা এখানে কিন্তু এয়ার ইন্ডিয়ার লোগো ছিল কিন্তু এয়ার ইন্ডিয়া অবজেক্টেড টু হ্যাভিং দেয়ার প্লেন পিকচার ইন এ প্লেন ক্র্যাশ তারা আপত্তি করেছিল বলেছিল যে আমরা চাই না প্লেন ক্র্যাশে আমাদের প্লেনের ছবি থাকুক এর ফলে হার্জে চেঞ্জ দ্য লোগো টু দ্য ফিকশনাল স্যারি এয়ারওয়েজ এই স্যারি এয়ারওয়েজ এর কোনো এক্সিস্টেন্স নেই এটা ইমাজিনারি ওয়েতে হার্জে ক্রিয়েট করেছিলেন প্রথমে এয়ার ইন্ডিয়ার লোগো দিয়েছিলেন এই প্লেন ক্র্যাশ এট দ্য সাইট এভারেস্ট এর মধ্যে চ্যাং এর যে প্লেন ক্র্যাশ হয়ে পড়ে রয়েছে চারপাশে বরফ লেগে রয়েছে এটা একটা বিরাট বড় পাতা জুড়ে এটাকে স্প্ল্যাশ পেজ বলা হয় SPLASH আমি আগেই বলেছি ওটা স্প্ল্যাশ পেজ যখন তুমি কোনো একটা পার্টিকুলার কমিক প্যানেলকে বেশি গুরুত্ব দাও It has been depicted through a splash page and a gota pata jure but ardhek pata jure. Like a splash bola hai, the bleed bola hai, bleed mane raktopat. Raktopat er moto gota pata jure bistrito. Fale these are some of the friendship, some of the features of Tintin in Tibet. Amra dekhbo, amra pore gulo aro bhalo kore porbo. Eta hocche sei monastery, Tibetian monastery jekhane Tintin kintu thakbe. এই এই হার্জে নভেলের একজন কোলাবোরেটর হচ্ছে জাক ভ্যান মেলকে বেকে একই সঙ্গে তিনি হার্জের সঙ্গে ছবিটা এঁকেছিলেন এবং হার্জে ডিসাইড করলেন যে টিবেট হবে তার অ্যাডভেঞ্চারের মেইন জায়গা এবার চলে আসি হার্জের যে ট্রমেটিক ক্রাইসিস সেটা বলে আমরা ডাইরেক্টলি টেক্সটে চলে যাবো এখানে একটা ইম্পর্টেন্ট কোটেশন রয়েছে সেগুলো জানা দরকার So by the time Harj concluded the raid, she sharks, Harj's private life was in deep turmoil. Agei bolechi, tar marriage ta, 26 years in marriage ta, ekta shito, mane completely shitolotar dike chole geshlo, it gone cold, left him feeling hopelessly shackled, unable to continue, sheshi marriage ta continue korte parche na. So this, the malaise took the form of the gruesome nightmare. Rakhi bela, she বিরাট স্বপ্ন দেখছে উনি স্বপ্নের মধ্যে এসে টিনটিন টিবেট প্রথমবার কম্পোজ করেন হার্জে নিজের ভাষায় at the time I was going through a real crisis and my dreams were nearly always white dreams এই সাদা স্বপ্ন দেখছে অনেকেই বলে যে স্বপ্ন সাদা কালো হয় সত্যজিৎ রায়ের স্বপ্নদ্বীপ যারা দেখেছো স্বপ্নদ্বীপ যারা পড়েছো তারা জানো সত্যজিৎ সেখানে ক্লেম শঙ্কুত্র দিয়ে তার তিনি ক্লেম করেছিলেন দ্য ড্রিমস আর জেনারেলি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমরা সত্যি জানি না যে ড্রিমস ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয় কিনা অনেকে বলে হয় অনেকে বলে না কালার হয় আমি তো ব্যক্তিগতভাবে কালার ড্রিমস দেখেছি কিন্তু হার্জে যে ড্রিমস গুলো দেখেছিলেন দ্যাট ওয়াজ হোয়াইট ড্রিমস অ্যান্ড দে ওয়্যার এক্সট্রিমলি ডিস্ট্রেসিং আই টুক নোট অফ দেম অ্যান্ড রিমেম্বার ওয়ান হোয়্যার আই ওয়াজ ইন আ কাইন্ড of tower made up of series of the ramps ramp মানে staircase মানে ওঠার একটা সিঁড়ি একটা বিরাট বড় টাওয়ারে ওঠার সিঁড়ি আমরা জানি পরবর্তীকালে যখন তার আগেই ফ্রয়েড লিখেছেন বিখ্যাত বই দ্য ইন্টারপ্রিটেশনস অফ ড্রিমস টাওয়ার অ্যাকচুয়ালি সিম্বলাইজেস অ্যান এন্ডলেস জার্নি অফ দ্য লাইফ ইট হ্যাজ অলসো ইটস সেক্সুয়াল কনোটেশনস বাট টাওয়ার হ্যাজ জেনারেলি সিম্বলাইজেস দ্য এন্ডলেস জার্নি অফ দ্য লাইফ জীবনের যে জার্নি যা শেষ হয় না এবং এই স্বপ্ন দেখতে দেখতে হার্জে প্রথমবার ভাবেন যে যে হিমালয়কে নিয়ে টিবেটকে নিয়ে টিবেট অ্যান্ড বুদ্ধিজমকে নিয়ে একটা গ্রাফিক নভেল দেখবেন এবং আমরা জানি আমি টিনটিনের যে এনসাইক্লোপিডিয়া বা কম্প্যানিয়নটা তোমাদেরকে আগের ক্লাসে দেখিয়েছি আমরা যদি এদিকে দেখি তো দেখবো টিনটিনের মানে হার্জে বেসিক্যালি যেটা করতেন সেটা হচ্ছে বহু ছবি কালেক্ট করতেন বহু ছবি কালেক্ট করতেন আগে এবং সেই ছবির উপরে বেস করে তিনি কিন্তু তার নভেলটাকে আঁকতেন এই যে ধরা যাক টিবেটের এই যে বিভিন্ন ছবি এই রুট ব্রিজ রুট গাছের রুট এবং পাথর তার উপর দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে এক্স্যাক্টলি ক্যাপ্টেন হ্যাডককে এভাবেই আঁকার চেষ্টা করেছেন ইয়েতির পায়ের ছাপ এইভাবে এঁকেছেন ফলে এই যে বিখ্যাত মনাস্টারি টিবেটের সেই মনাস্টারিকে এক্স্যাক্টলি এভাবে এঁকেছেন ফলে ওনার কাজই ছিল কালেক্টিং
or amassing various kind of photographs and then transforming the photograph into that kind of graphic novel. See, photograph guloke ekta graphic novel er roop dewatar kaji chilo hocche ei fiction writing er process. ফলে এইভাবে আস্তে আস্তে একটা ফিকশন রাইটিং প্রসেসের মধ্যে নিজেকে হারজে এঙ্গেজ করতেন, আগে ফটোগ্রাফগুলো দেখতেন, সেগুলোকে প্রপারলি কালেক্ট করতেন, তারপরে লেখালেখি শুরু করতেন। বলে বুঝতে পেরেছো? স্যার টেলিপ্যাথি মানে? Yes sir. হ্যাঁ, কিছুটা বলছো অগ্নিশ্বর, বলো। টেলিপ্যাথি। টেলিপ্যাথি মানে কি? Yes sir. টেলিপ্যাথি ইজ অ্যান এক্সট্রা সেন্সরি পারসেপশন where you can convey an information to someone through non-physical channel. Ami ekhane ei muhurte boshe singure Ogneshwarer kotha bhabji, bhabji je Ogneshwar amake ekta phone koruk, sei muhurte Ogneshwar amake ekta phone korlo. Eitake amra onek khetre byabohar kori je amader kothate ei telepathic connection tor kotha bhabjilam tui phone korli. এটাকে আরো উপরের লেভেলে নিয়ে যাওয়া যায়। ধরা যাক সেখানে কোনো টেলিফোনিক বা অন্য কোনো কানেকশনই নেই, তুমি রয়েছে হিমালয়ের একটা পর্বতে, আমার মনে হচ্ছে যে তোমাকে জানানো যে তুমি ভালো নেই, তোমাকে আমি জানিয়ে দিলাম যে আমি কিন্তু ভালো নেই, আমি এখানে বিপদে আছি, এবং তোমার মনের মধ্যে সেই জিনিসটা গেল যে স্যার বিপদে রয়েছে। এই যে নন ফিজিক্যাল কনভারসেশন, নন ফিজিক্যাল কনভেইং অফ দি ইনফরমেশন থ্রু এক্সট্রা সেন্সরি পারসেপশন, তাকে বলা হয় টেলিপ্যাথি। টেলিপ্যাথি আদৌ হয় কিনা, আদৌ পসিবল কিনা, তাই নিয়ে বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি রয়েছে, বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে, কিন্তু বিভিন্ন স্পিরিচুয়াল লিডার বা বিভিন্ন স্পিরিচুয়াল লেভেলের মানুষজন এটার এক্সিস্টেন্স বিশ্বাস করেন। আমরা বলতেই পারি যে প্ল্যানচেট করা এক ধরনের টেলিপ্যাথেটিক কনভারসেশন, কারণ প্ল্যানচেটের মধ্যে দিয়েও আমরা অন্য জগতের একটা মানুষ, আমরা বেসিক্যালি ভূতকে নামিয়ে আনি, একটা অলৌকিক জগতের মানুষকে আমরা লৌকিক এই পৃথিবীর জগতে নামিয়ে আনি আমাদের অতীন্দ্রিয় ক্ষমতার মধ্যে দিয়ে। দ্যাট ইজ অলসো আ কাইন্ড অফ টেলিপ্যাথি। টেলিপ্যাথি ইজ কনভেইং অফ দি ইনফরমেশন থ্রু নন ফিজিক্যাল চ্যানেলস অ্যান্ড এক্সট্রা সেন্সরি পারসেপশন। অ্যাম আই ক্লিয়ার? ইয়েস স্যার। ইয়েস স্যার। ভেরি গুড। আমরা একবার নামগুলো জাস্ট দেখে নেব, কারণ এই নামগুলো জানা প্রয়োজন। এই অনেক ক্ষেত্রে এই টিনটিনের যে পার্সোনাল যে মেমোরি তাই নিয়ে কোয়েশ্চেন পড়ে, এর ফলে তোমাকে পরীক্ষায় এই নামগুলো দিতে হয়। ফলে নামগুলো এক্স্যাক্টলি এবং সালগুলো আমরা দেখে নেব। আমরা একটু ডিসকাস করে দিয়েছি হার্জে কোন সালে কেন এই ওয়াইফের সঙ্গে সেপারেশন হচ্ছিল, আমরা জাস্ট একটু ডিটেলে জেনে নেব সেটা। সো হার্জে reached a particularly traumatic period in his life and suffered a mental breakdown because of his separation with his wife. In 1956, he realized that he had fallen out of love with his wife, Jarmaine, G-R-M-A-I-N-E. So Jarmaine was the wife of Georges Remy, whom he had married in 1932. And by 1958, so you can realize it's a 26 years marriage relationship, he and Fanny Vlaminck, V-L-A-M-I-N-C-K, a cartoonist or colorist at the studios Hergé, 28 years his junior, Hergé theke 28 bochorer choto sei mohila, had developed a deep mutual attraction. They began courting. Hergé's new companion lifted his morale and shared many of his interests, and so they shared a kind of companionship. And Jarmaine soon began interfering with the courtship at a Oshanti Shuriya Barir Modde, causing Hergé to admit his desire had been to maintain a relationship with both the women. Dujoner shongei she somporko rakhte chay, she porishkar confess kore. When he failed to please either, he began to contemplate divorcing Jarmaine to marry Fanny. She Fanny ke biye korar kotha bhabe. Around 1958, his Catholic upbringing, matha rakhte hobe, he is deeply Christian. And Catholicism actually denotes a kind of deep moral lesson. Dharma tomake bole tumi eta korte parbe, eta korte parbe na. And his boy scout ethics, scout mane onekta amader NCC er moto. Scout ek dhoroner training, jekhane military training tomake deya hoy. Hergé chotobela theke ei military training, boy scout training rokto korechilen. That actually caused him to feel tremendous guilt. Guilt mane ki?
T-U-I-L-T, Bangla the guilt money? Opuradbod would be the exact translation, absolutely. Nigger Mudetta Opuradbod, Harje, Kachkurchilo, sense of guilt. And later, to the interviewer Numa Sadol, he admitted it meant turning upside. It meant turning upside down all my values. What a shock. Amar somosto mulyobodh je mulyobodh niye ami chota bela theke boro hoyechi she values gulo it becoming upside down jeno seta eta opore chilo talay chole seta opore chole gelo. What a shock. And this was a serious moral crisis. I was married and I loved someone else, and hence it created a serious moral crisis. Life seemed impossible with my wife, but on the other hand, I had this cult-like idea of giving my word forever. একদিকে আমি আমার স্ত্রীর সঙ্গে থাকতে পারছি না, অন্যদিকে আমি কথা দিয়ে দিয়েছি আমি একজন স্ত্রীর সঙ্গে সারা জীবন থাকবো, মানে থাকবো. It was a real catastrophe. Catastrophe means an ultimate destructive event. সুনামিকে ক্যাটাস্ট্রফি বলা হয়। I was completely torn up. ভেতরে ভেতরে ছিঁড়ে গেছি, দগ্ধ হয়েছি. During this period, Hergé had recurrent nightmares where he faced images of what he described as the beauty and the cruelty of the white. এই সময় সাদা সাদার যে বিউটি, যে সৌন্দর্য, সাদার সৌন্দর্য আছে, একটা এস্থেটিক ভ্যালু আছে, আর অন্যদিকে ক্রুয়েলটি. সাদা মানে কিন্তু ডেড, একটা মানুষের মুখ ফ্যাকাশে হয়ে গেছে. ইট সিম্বলাইজেস ল্যাক অফ নিউট্রিশন, ইট সিম্বলাইজেস ডেথ. So these visions of the white and the snow that could not explain, এই স্বপ্নের মধ্যে সে visions of the white দেখছে, যেটা সে explain করতে পারছে না. সেটা ব্যাখ্যার অতীত. কেন দেখছে? দেখছে because of this tremendous moral guilt, because of the separation with his wife Jarmaine and his relationship with Fanny Flanning. কাছে 28 বছরের ছোট একটা মহিলার সঙ্গে রিলেশনশিপ, তার পুরনো এই প্রায় 3 দশকের একটা ম্যারেজ রিলেশনশিপ থেকে সে বেরিয়ে আসছে. এইখানেই সে বুঝতে পারছে ইম্পর্টেন্স অফ ফ্রেন্ডশিপ. তাই টিনটিন ইন টিবেট ইজ এ নভেল অ্যাবাউট ফ্রেন্ডশিপ, আ নভেল অ্যাবাউট কম্প্যানিয়নশিপ. বন্ধুত্ব, বন্ধুত্বের জয়গান, এক্সট্রা সেন্সরি পারসেপশনের জয়গান, টেলিপ্যাথি. টেলিপ্যাথি এতটা স্ট্রং যে চ্যাং এর কথা অত দূরে দাঁড়িয়ে আলস একটা ইউরোপে, একটা হিমালয়াতে, একটা ভারতবর্ষ নেপালের বর্ডারে কি করে সম্ভব? সম্ভব নয়, বুঝলো কি বলবে লোকে. কিন্তু কোনো একটা আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল কানেকশন, হয়তো দুটো বন্ধুকে একটা অজানা অচেনা তরঙ্গ দ্রাঘিমায় মিলিয়ে দিচ্ছে, আননোন ওয়েভলেন্থে মিলিয়ে দিচ্ছে. আমরা জানি না সেটা কি. বলো পরিষ্কার হচ্ছে কিনা তোমাদের কাছে ব্যাপারটা? হাঁটছি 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 হাঁটছি, টাওয়ার শেষ হচ্ছে না. ডেড লিভস আর ফলিং এন্ড কভারিং এভরিথিং, মৃত পাতা ঝরে পড়ছে, অটমনাল লিভস. এট আ পার্টিকুলার মোমেন্ট ইন অ্যান ইম্যাকুলেটলি হোয়াইট অ্যালকোভ, আ হোয়াইট স্কেলিটন অ্যাপিয়ার দ্যাট ট্রাইড টু ক্যাচ মি. হঠাৎ করে সেই হোয়াইট জঙ্গলের মধ্যে, অ্যালকোভ মানে অরণ্যের মধ্যে, একটা হোয়াইট স্কেলিটন, একটা সাদা রঙের স্কেলিটনস কঙ্কাল আমাকে তাড়া করেছে. And then instantly everything around me became white. তারপরে চারপাশে সব কিছু সাদা হয়ে গেল. ফলে এই যে psychological crisis, the dreams were so persistent and obsessive that he decided to turn to psychoanalysis for a solution. Professor Rickliner কাছে, Swiss doctor who was a follower of CJ Jung, তোমরা জানো জুং এর pronunciation আমি Jung, J-U-N-G, ফ্রয়েডের বন্ধু. ফ্রয়েডের সঙ্গে তার separation হয়েছিল. সিগমন ফ্রয়েডের বন্ধু গুস্তব, চার্লস গুস্তব ইয়ুং, রিলকিনের কাছে তিনি সাইকোলজিস্টের কাছে দেখাতে পর্যন্ত গিয়েছিলেন এবং ডিসাইড করেছিলেন টিনটিন আর লিখবেন না,
আর হিজ ডিসিশন নট টু অ্যাবান্ডন আর লিখবো না পরে বললেন না তুমি লেখো আই ডোন্ট ওয়ান্ট টু ডিসকারেজ ইউ বাট ইউ উইল নেভার রিচ দ্য এন্ড অফ ইউর ওয়ার্ক তুমি লেখাটা তো শেষ করতে পারবে না বলেছিল এই রিলকিন কিন্তু হার্জে রিলকিনের সাজেশনে টেম্পটেড টু অ্যাবান্ডন টিনটিন ডিভোট হিমসেলফ ইনস্টেড টু হিজ হবি অফ দ্য অ্যাবস্ট্রাক্ট আর্ট অ্যাবস্ট্রাক্ট আর্ট মানে মানে যে আর্টের মধ্যে কোনো ধরনের ফর্ম থাকে না আমি জাস্ট তোমাদেরকে ছবিটা দেখিয়ে দিই অ্যাবস্ট্রাক্ট আর্ট তাকে বলে তোমরা বিভিন্ন আধুনিক যে আঁকা হয় তাকে তোমরা অ্যাবস্ট্রাক্ট আর্ট বলতে পারো তাতে কোনো ফিগার থাকে না তাকে অ্যাবস্ট্রাক্ট আর্ট বলা হয় এটা আবার কি আঁকা এটা কোনো মানে আছে নাকি মানে আছে আর্টিস্টের মনের মধ্যে আছে দিস কাইন্ড অফ থিং ইজ নোন অ্যাজ অ্যাবস্ট্রাক্ট আর্ট রেড হোয়াইট ইয়েলো বিভিন্ন কালারের অদ্ভুত সংমিশ্রণ অদ্ভুত সংমিশ্রণ তোমরা পার্টিকুলারলি ওয়েতে কোনোভাবে এক্সপ্লেন করতে পারবে না কি সেটা দ্যাট ইজ অ্যাবস্ট্রাক্ট আর্ট ভেবেছিল তিন তিন লেখা ছেড়ে দিয়ে অ্যাবস্ট্রাক্ট আর্টের দিকে যাবে কিন্তু না ফিরে আসেন রাইটিং অ্যাকচুয়ালি বিকামস অ্যান অ্যাক্ট অফ থেরাপি রাইটিং বিকামস অ্যান অ্যাক্ট অফ থেরাপিউটিক এফেক্ট অফ দ্য রাইটিং মানে কি থেরাপিউটিক effect of writing lekhatai tar jeno psychological counseling er kaj korlo ar lekhar modhe dite manush onek tar bhitore je jontrona tar abeg ta ke ber kore dae jeno onek khetri onek boro boro psychologist bole jokhon kiu kiu breakup theke berute na pare tokhon khub karur moddhe ekta bhoyongkor psychological crisis after the death of his own father and mother ki onubhob pore baba ma mara jawar pore je crisis তখন অনেক ক্ষেত্রেই সাইকোলজিস্টকে অ্যাডভাইস দেয় যে আপনার জীবনের এই অভিজ্ঞতাটা নিয়ে আপনি একটা উপন্যাস লিখে ফেলুন প্লিজ ডু রাইট আ নভেল অ্যাবাউট দিস ব্রেকআপ যেটা ঘটে উপন্যাস লেখা শেষ হয় এবং অথার সেই জায়গা থেকে বেরিয়ে আসেন যে মুহূর্তে উপন্যাস লেখা শেষ হলো তার মনের মধ্যে যে গিল্ট তার মনের মধ্যে যে গোপন বিভিন্ন ইমোশনস সেগুলো তার কেটে গেল দিস ইজ দ্য থেরাপিউটিক এফেক্ট অফ রাইটিং আমরা দেখবো এই নভেলের ফোরসাইট এবং ইত্যাদি ইত্যাদি এগুলো আমরা পরে দেখবো এই নভেলের একটা অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে চ্যাং চংকেন ফোরসাইট মানে কি ফোরসাইট মানে খুব সহজ কি বলতে পারবে দূরদৃষ্টি আগে থেকে দেখা অনেকটা ক্লিয়ার ভয়েন্স এর মতো টেলিপ্যাথির মতো যেটা হয়নি বা যেটা হবে সেটাকে আগে দেখতে পাওয়া ওকে চ্যাং চংরেন হচ্ছে একটা সত্যিকারের মানুষ যার স্ট্যাচু রয়েছে চীনে He was a Chinese sculptor, best remembered in Europe as a friend of Hergé. Hergé bondhu chilo, ei Chang ke ei bhabe ekechen. To met when Chang was a student in Brussels. Jokhon Brussels e ekjon student chilo ei Chinese sculptor, ei bhabe bondhu chilo. Chang khubi bondhu chilo amader Georges Remy. Ebong take niye Georges Remy onek gulo novel likhechen. Ekta hocche Nilkomol the Blue Lotus ebong obosshoi Tintin in Tibet. বলো পরিষ্কার কিনা বেশ আজকে আমরা টিনটিনের নভেলের সামারিটা দেখে নেবো যদি আপনি টাইম না পাই তাহলে টেক্সটে যাবো না পরের দিন আমরা টেক্সটে যাবো টেক্সট আমাদের শেষ করতে 60 পাতার টেক্সট আমাদের চার দিন মতো লাগবে আমরা আজকে তিনটে ক্লাস দেখি মোটামুটি সাতটা ক্লাসের মধ্যে আমরা আশা করছি শেষ করে ফেলতে পারবো তো যাই হোক আমরা এবার সামারিতে চলে যাব এই পার্টিকুলার টিনটিন ইন্টিমেটের সামারি আমি চাইলে পুরো টেক্সটটা পড়িয়ে দিতে পারতাম আগে তারপরে সামারি কিন্তু আমরা একবার সামারিটা দেখে নিলে টেক্সটটা ঠিক জায়গাতে ফল ইন প্লেস করবে ফলে আমরা একবার দেখে নেব ছোট্ট সামারি অফ টিনটিন ইন টিবেট সামারির আগে কোনো প্রশ্ন রয়েছে অ্যাবাউট দ্য ব্যাকগ্রাউন্ড অর এনিথিং এনি কোয়েশ্চেন্স কোনো প্রশ্ন নেই নেই তো এখন অব্দি কোনো প্রশ্ন না স্যার বেশ সো গল্প শুরু হচ্ছে হোয়াইল অন আ হলিডে অ্যাট আ রিসর্ট ইন দ্য ফ্রেঞ্চ আল্পস আমরা জানি আল্পস একটা পর্বতমালা হুইচ ইজ লোকেটেড ইন ভেরিয়াস এরিয়াস অফ দ্য ইউরোপ জার্মানির একটা অংশ ইটালির একটা অংশ ফ্রান্সের একটা অবশ্যই অংশ নিয়ে এই আল্পস পর্বত সেখানে স্নোই অ্যান্ড ক্যাপ্টেন হ্যাডক ইজ দেয়ার অ্যান্ড প্রফেসর ক্যালকুলাস ইজ অলসো দেয়ার টিনটিন রিডস অ্যাবাউট আ প্লেন ক্র্যাশ ইন দ্য গোসেইন থান ম্যাসিভ in the Himalayas of the Tibet. Anyone who has any idea about what a massif is? Massif, M-A-S-S-I-F. Massif hocche giribarto.
Gosain, Than, Massive. Massive হচ্ছে একটা বিরাট বড় গিরিবর্ত দাঁড়াও M A S S I F এই পর্বত শ্রেণীতে হিমালয়াস অফ দ্য টিবেটে একটা প্লেন ক্র্যাশ হয়েছে এন্ড হি দেন হ্যাজ আ ভিশন অফ হিজ ফ্রেন্ড চ্যাং চংচেন যে নেপাল এয়ার ডিজাস্টার হঠাৎ করে খবরের কাগজ পড়তে গিয়ে এটা পড়ল ব্যাডলি হি দেন হ্যাজ আ ভিশন অফ হিজ ফ্রেন্ড চ্যাং চংচেন প্রথমে বুঝতে পারেনি অ্যাকচুয়ালি বললো পুয়ার ডেভিলস হোয়াট আ ড্রেডফুল প্লেন ফর আ ক্র্যাশ পরে বুঝলো যে আসলে এই প্লেন ক্র্যাশ ঘটেছে তার বন্ধু চ্যাং চংচেন সেখানে ছিল কারণ টিনটিন দেখলো তার চিঠিটা এসছে তার কাছে হঠাৎ করে তার নামে একটা চিঠি আসবে এবং সেই চিঠিতে যে ডেটটা আছে এবং নেপাল এয়ার ডিজাস্টারের ডেট মিলিয়ে দেখবে তার পরদিনই ঘটেছে ফলে ন্যাচারালি এই ফ্লাইটের মধ্যেই চ্যাং এর থাকার কথা তারপরেই সে স্বপ্ন দেখবে রাত্রিবেলায় আমরা কল্পটা তাড়াতাড়ি পড়ছি আমরা যেহেতু টেক্সট পড়বো স্বপ্ন দেখবি অ্যাজ আ ভিশন অফ হিজ ফ্রেন্ড চ্যাং চংচেন ব্যাডলি ইঞ্জিওর্ড অ্যান্ড কলিং ফর হেল্প ফ্রম দ্য রেকেজ অফ দ্য ক্র্যাশ প্লেন তার জন্য ডাকছে তাকে টিনটিন ডিসাইড করলো সেই মুহূর্তে কনভিন্সড অফ চ্যাং সার্ভাইভাল টিনটিন ফ্লাইজ টু কাঠমান্ডু ভায়া দিল্লি একমাত্র টিনটিনের নভেল যেখানে ইন্ডিয়ার উল্লেখ রয়েছে আর অন্য কোনো ফিকশনে আর অন্য কোনো অ্যাডভেঞ্চার অফ টিনটিনে নেই দিল্লির অল্প ডেসক্রিপশন রয়েছে উইথ স্নোই অ্যান্ড এ স্কেপটিক্যাল ক্যাপ্টেন হ্যাডক স্কেপটিক্যাল মিনস দ্য পার্সন হু ইজ নট অ্যাট অল শিওর হোয়েদার দ্য অ্যাডভেঞ্চার উইল বি সাকসেসফুল অর নট So they hired a Sherpa named Tharkey and accompanied by the porters traveled overland from Nepal towards the crash site. Keu jete raji noy ekmatro Tharkey raji holo take niye accompanied by the various porters porter mane jara mal bohon kore kuli basically they travel overland Nepal towards the crash site. Dhongsho jekhane hoyeche shekhane tara accompany korlo. The porters abandoned group in fear when mysterious tracks are found. Various footprints of Yeti has been found and hence these porters become very much fearsome that Yeti can kill us. আমরা দেখব এই fear psychosis, এই যে superstition, এই যে ভয়ঙ্কর ভয় এই নেপালি মানুষদের মধ্যে While Tintin, Haddock and Tharkey go on and eventually reach the crash site. Tintin sets off with Snowy to trace Chang's escape. Dore dore aste aste tara dhawa korlo and finds a cave where Chang has carved his name on a rock. Hotak kore dekhte pelo cave er moddhe Chang nijer naam likheche rock er opore pathor diye. On leaving the cave he encounters a snowstorm ei shomoy amra dekhbo jokoni sei birat boro je cave sei je guha sei guhar moddhe dhukte parbe na karon tokhon snowstorm hobe so guha theke na berote parar phole ebong sei muhurte tintin kintu Haddock er theke alada hoye giyechilo amra text jokon porbo dekhte pabo Haddock alada tintin alada ebong kuttush mane amader snowy o alada hoye jabe When he encounters a snowstorm and glimpses what seems to be human silhouette, এমন সময় হঠাৎ করে একটা human silhouette মানে ছায়া মূর্তি দেখতে পাবে. Tharkey believes that Tintin saw Yeti. পরে যখন ফিরবে Tintin তাদের ক্যাম্পে Tharkey বলবে তুমি Yeti দেখেছো and convinces him to abandon his friend and return with him in Nepal since the area is too large to search. ওদের এখানে খুঁজো না মানে খুঁজলে পাবে না মারা গেছে ওটা Yeti আসলে টিনটিন ভেবেছিল ওটা ক্যাপ্টেন Haddock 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 বলে কাজাবে Haddock ন্যাচারালি উত্তর দেবে না কারণ ওই হিউম্যান শিল আউট হয়তো ইয়েতি ছিল এরপরে পরের দিন এই থারকে তাদেরকে ছেড়ে চলে যাবে এবং সেই সময়ে টিনটিন একটা স্কার্ফ পাবে ক্লিফের উপরে ক্লিফ মানে একটা পাথর অ্যান্ড কনক্লুডস চ্যাং ইজ নিয়ার বাই কন্টিনিউস উইথ হিজ উইথ ওনলি দ্য ক্যাপ্টেন ক্যাপ্টেন কে নিয়ে তার জার্নি কন্টিনিউ করবে While attempting to scale a cliff face,
Haddock slips and hangs out of reach, imperiling Tintin, who is frightened. এমন সময় পাথরটা মানে somehow টিনটিনের ওয়েট না নিতে পেরে টিনটিন ঝুলে পড়বে এবং ক্যাপ্টেন হ্যাডকও টিনটিনকে টেনে তুলতে পারবে না। অনেক সময় পাহাড়ের ক্লাইম্বিং এর ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে। কাকে কিছু বলছো বলো? হ্যাডক ঝুলে পড়বে না? রাইট রাইট সরি, হ্যাডক ঝুলে পড়বে, টিনটিন তাকে তুলতে পারবে না এবং হ্যাডক এরকম প্ল্যান করবে যে সে নিজেকে কেটে দেবে, মানে হি উইল ইভেঞ্চুয়ালি কমিট সুইসাইড। এবং যেটা এই যে এইখানটাতে আছে একটু পরে, এই যে এটা হচ্ছে স্নো স্টর্ম, যেখানে এই হিউম্যান শিলা উঠ দেখবে টিনটিন, এরপরে এইখানে থারকে ছেড়ে চলে যাবে, দুজনে জার্নি কন্টিনিউ করবে। এমন সময় যে উঠছে পাথরের ওপর দিয়ে, এমন সময় এই খুলে যাবে পাথর এবং ঝুলে পড়বে হ্যাডক। টিনটিন ন্যাচারালি রাখতে পারছে না, এমন সময় থারকে আসবে এবং বাঁচাবে। এই থারকে আসবে এবং এসে বাঁচাবে তাদের, পিছন দিক থেকে এসে ক্যাপ্টেনকে তুলবে। ফলে এই এটা কিন্তু কেবলমাত্র বন্ধুত্বের গল্প, যদি বারবার বলছি আমি এই যে থারকে, থারকে ইজ রেশিয়ালি ডিফারেন্ট ফ্রম দিস ইউরোপিয়ান পিপল, হি ইজ এ নেপালি, বাট দিস ইজ অ্যাকচুয়ালি আ স্টোরি বিয়ন্ড রেস, বিয়ন্ড এথনিসিটি, বিয়ন্ড ইয়োর কমিউনিটি, বিয়ন্ড ইনফ্যাক্ট হিউম্যানিটি। বিকজ আমরা দেখব যে কেমন করে ইয়েতি উইল বিকাম আ ভেরি গুড ফ্রেন্ড অফ চ্যাং, উইল ইভেঞ্চুয়ালি ট্রাই টু প্রোটেক্ট হিম। ফলে এটা এমন একটা বন্ধুত্বের গল্প যেটা মানুষ, আমরা যে মানুষ বলে নিজেদেরকে গর্ব করি, সেই মনুষ্যত্বের বাইরে গিয়েও সম্পর্ক। বলো বুঝতে পারছো কিনা? Yes sir, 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 yes s
Buddhist monastery of the Khorbiong. Khorbiong Buddhist monastery, that actual existence royeche. Tara trek korte korte jokon parbe na pray freeze kore gabe Khorbiong monastery te eshe ashray nebe before being caught in an avalanche. Ekta avalanche hobe, she avalanche mane tushar jhor. A-V-A-L-A-N-C-H-E, avalanche. এবং যখনই সে সেই মনাস্টারিতে আসবে এই সময় ব্লেসেড লাইটেনিং নামটা দেখো ব্লেসেড লাইটেনিং লাইটেনিং মানে মানে বিদ্যুৎ ব্লেসেড মানে যার উপর ঈশ্বরের হাত রয়েছে ব্লেসেড লাইটেনিং among at the monastery has a vision of Tintin, Snowy, Haddock and Tharkey in danger সে হঠাৎ করে দেখতে পাবে এখানেই টেলিপ্যাথি এখানেই এক্সট্রা সেন্সরি পারসেপশন Tintin regains consciousness and too weak to work, gives Snowy a note to deliver. উঠতে পারছে না সে এতটা উইক স্নোই তখন একটা কাগজ নিয়ে আসবে মনাস্টারির দিকে ছুটবে উদ্ধার করার জন্য কিন্তু মেসেজটা হারিয়ে ফেলবে কিন্তু এমন সময় যখন সে মনাস্টারিতে আসবে আগে কিন্তু মনাস্টারিতে আসেনি পরে মানে এই প্রথম মনাস্টারিতে আসছে আর কি আমার আমাদের কুট্টুস বা স্নোই তাকে কি করে রেকগনাইজ করবে এই ব্লেসেড লাইটনিং যে স্বপ্নতে যে দেখেছে যে কুকুরটাকে সেই কুকুরটা এবং এই কুকুরটা এক অতএব টিনটিন বলে একজন বাচ্চা ছেলে ইউরোপিয়ান বাচ্চা ছেলে সে বিপদে পড়েছে এটা ব্লেসেড লাইটনিং বুঝতে পারবে যেটা সে পুরোপুরি স্বপ্নের মধ্যে আগে দেখেছিল দেয়ার লাইজ দ্য ইম্পর্টেন্স অফ ড্রিম অ্যান্ড টেলিপ্যাথি ইন টিনটিন ইন টিবেট বুঝতে পারছো স্নোইকে দেখে চিনতে পারবে সেই স্বপ্নের কুকুর হিসেবে টিনটিন হ্যাডক অ্যান্ড থার্কে রিগেন কনসিয়াসনেস ইন দ্য মনাস্টারি এর পরেরটা এদের মনে নেই একেবারে ডাইরেক্টলি মনাস্টারিতে এদের ঘুম ভাঙবে গ্র্যান্ড অ্যাবট এই মনাস্টারির সবচেয়ে হেড যে পুরোহিত তার সামনে দ্য অ্যাবট টেলস টিনটিন টু অ্যাবান্ডন ইন কোয়েস্ট তুমি এই কোয়েস্ট কোয়েস্ট মানে তোমার যে জার্নি তোমার যে খোঁজা ছেড়ে দাও বাট ব্লেসেড লাইটনিং হ্যাজ অ্যানাদার ভিশন কিন্তু ব্লেসেড লাইটনিং এর অন্য ভিশন রয়েছে থ্রু হুইচ টিনটিন লার্নস দ্যাট
Chang is still alive inside the mountain cave at the horn of the yak. Horn of the yak হচ্ছে এই এভারেস্টের একটা বিরাট বড় শৃঙ্গ সেটা অনেকটা ইয়াকের যে হর্ন তার যে আমরা বলতে পারি মাথার মধ্যে যে শৃঙ্গ সেই শৃঙ্গের মতো অনেকটা তাই সেখানে আটকে রয়েছে এবং ইয়েতিও সেখানে রয়েছে এটা পুরোপুরি কিন্তু বিশ্বাসের উপর নির্ভরশীল ড্রিমের উপরে নির্ভরশীল টিনটিন এন্ড হ্যাডক ট্রাভেল টু দ্য হর্ন অফ দ্য ইয়াক প্রথমে রাজি হবে না থাকে বলবে চলো চলে যাই বলবে না যাবো আই উইল জার্নি ব্যাক সো দে অ্যারাইভ এট আ কেভ টিনটিন ভেঞ্চারস ইনসাইড অ্যান্ড ফাইন্ডস চ্যাং চ্যাংকে পাবে হু ইজ ফিভারিশ অ্যান্ড শেকিং সময় সে জ্বরে কাঁপছে দ্য ইয়েতি সাডেনলি অ্যাপিয়ার্স রিভিলড অ্যাজ আ লার্জ anthropoid reacting with anger at Tintin's attempt to take Chang tar bondhu hoye geche to Chang taki ni ete kaiche yeti akebari khushi noy bhoyongkor hoye geche as it lunges at Tintin the flash bulb of Tintin's camera goes off jokon Tintin er samne asche tokhon Tintin er flash bulb ta camera chilo thap kore jole utheche and scares the yeti away yeti bhoye paliyeche hoyeche onno kichu Chang tells Tintin that Yeti saved his life after the crash. বলো Yeti কিন্তু খারাপ নয় আমার জীবনকে Yeti বাঁচিয়েছে ক্র্যাশের পরে তাহলে বুঝতে পারছো যে হারজে এর আগে Tintin in আফ্রিকাতে প্রচুর পরিমাণে প্রাণীকে মারিয়েছে Tintin কে দিয়ে রাইনোসেরাস থেকে এলিফ্যান্ট সবাইকে শিকার করিয়েছে এ কিন্তু এই Yeti নামক অ্যানিমালটাকে একটা গ্লোরিফাইড ওয়েতে একটা পজিটিভ লাইটে ডেসক্রাইব করিয়েছে Yeti has actually saved the life of Chang the friend of Tintin upon returning to the inhabited lands the friends are surprised to meet by the grand abbot who presents Tintin with a khata scarf in honor of the bravery he has shown for his friend Chang তাকে পুরস্কৃত করলো স্কার্ফ দিয়ে বুদ্ধিস্ট মনাস্ট্রিতে স্কার্ফ দিয়ে পুরস্কৃত করা তখনকার রীতিনীতি এবং বললো তুমি সত্যি একজন ব্রেভ মানুষ Tintin As the party travels home, Chang muses that Yeti is not a wild animal. Chang bhabje shukti, Yeti kintu wild animal noy. Manushe, he has a human soul. Etai hocche anthropomorphization of the Yeti. The Yeti sadly watches their departure from a distance. Dur theke Yeti tader departure dekche. Then Yetir moddho ekta mon royeche. Yetir moddho ekta pran royeche. আমরা একবার দেখে নেব যে কাকে অ্যানথ্রোপোমরফিজম বলে অ্যানথ্রোপোমরফিজম আমি আগের বারই বলেছিলাম তোমাদেরকে অ্যানথ্রোপোমরফিক মানে অ্যাট্রিবিউটিং হিউম্যান ট্রেটস টু দ্য ইনানিমেট অবজেক্ট অ্যাট্রিবিউশন অফ দ্য হিউম্যান ট্রেটস ইমোশনস অ্যান্ড ইন্টেনশনস টু দ্য নন হিউম্যান এন্টিটিস লাইক ক্লাউড লাইক ফর এক্সাম্পল দ্য স্কাই লাইক ফর এক্সাম্পল সি এইগুলোর মধ্যে যে ইনেট টেন্ডেন্সি অফ হিউম্যান সাইকোলজি আছে অ্যাজ ইন এটা দেখানোর জন্য এটার সঙ্গে অনেকটা মিল আছে পার্সোনিফিকেশনে তোমরা পড়েছো পার্সোনিফিকেশন অ্যাজ আ ফিগার অফ স্পিচ ইট ইজ রিলেটেড অ্যাট্রিবিউশন অফ দ্য হিউম্যান ফর্ম অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স টু অ্যাবস্ট্রাক্ট কনসেপ্টস লাইক নেশনস ইমোশনস অ্যান্ড ন্যাচারাল ফোর্সেস অনেকটা সেরকমই অ্যানথ্রোপোমরফিজম ফলে ইয়েতির মধ্যেও মানুষের মতো মানুষের ধরনের বিভিন্ন যে ফিলিং সেগুলোকে দেওয়ার চেষ্টা করছেন অ্যাজ ইফ আমরা যদি ফিকশনের বিভিন্ন যে এটা হচ্ছে ব্লেসেড লাইটেনিং এই যে আকাশে উঠছে ভিজুয়ালের মধ্যে দেখতে পাচ্ছে এই কুট্টুসকে এবং কুট্টুসের মধ্যে আমরা দেখব এই যে গুড এবং ইভিলের মধ্যে কনফ্লিক্ট একজন বলছে চিড়িটা ফেলে দে কুট্টুস হাতটাকে ধর একটা একটা সেন্স বলছে না কুট্টুস হাতটাকে ফেলে দিস না চিড়িটাকে ফেলে দিস না তাহলে তুই মানে টিনটিনের নিউজটা পৌঁছাতে পারবি না পরে রিয়ালাইজ করে মেসেজ কোথায় গেল তখন সব ফেলে কুট্টুস ছুটবে অনেকে বুঝতে পারবে না পরে গিয়ে ধরতে পারবে যে কুট্টুসটা কি আসলে তো এই যে গল্প এই গল্পটাই হচ্ছে কিন্তু এই ফ্রেন্ডশিপের গল্প স্পিরিচুয়ালিটির গল্প এই যে ইয়েতির ছবিকে আমরা দেখতে পাবো প্রথমবার পাতাতে ইয়েতি এই ফ্ল্যাশ বাল্ব দেখে ভয় পালাবে এবং এই গল্প শেষ হচ্ছে ইয়েতি দেখছে টিনটিন আস্তে আস্তে চলে যাচ্ছে টিনটিনকে অ্যাওয়ার্ড দেবে গ্র্যান্ড অ্যাওয়ার্ড গ্র্যান্ড অ্যাওয়ার্ড পুরস্কার দেবে ব্রেভারির অ্যাওয়ার্ড দেবে আস্তে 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 আর ফিরে যাবে এবং ইয়েতি দূর থেকে দেখছে ফলে এই গল্পে কিন্তু অন্য কোনো ভিলেন নেই টিনটিন দ্য জার্নালিস্ট ডিটেকটিভ অন্য যে কোনো গল্পে একটা করে ভিলেন থাকে দ্য গ্রেট ভিলেন লাইক রাস্তা পপুলাস অর আদার ভিলেন কিন্তু এই গল্পে টিনটিনের কোনো ভিলেন নেই
বলো তোমাদের কাছে পরিষ্কার হয়েছে কিনা গল্পটা? একদম হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। বেশ, এর পরের দিন থেকে আমরা 63 পাতার এই গল্প, আমাদের 3-4 দিন লাগবে, যদি আমরা দিনে 20 পাতা করে পড়ি কোনো ব্যাপার নয়, ছবিতে লেখা আমরা 20 পাতা করে পড়ে ফেলবো এবং 3 দিনে গল্প আমরা শেষ করবো। তার আগে ব্যাকগ্রাউন্ডে জানা খুবই প্রয়োজন। যে কয়েকটা ইম্পর্টেন্ট কথা একটু বলে দিই, সেটা হচ্ছে যে তোমরা এই গল্পটা পড়ার আগে যদি পারো টিনটিনের, টিনটিনের টিবেটের উপরে একটা ছোট্ট মতো অ্যানিমি রয়েছে, মানে অ্যানিমেশন মুভি রয়েছে, আমি তার লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, টিনটিন ইন টিবেট, দরকার হলে সেটা আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপও দিয়ে দেবো। দিস ইজ টিনটিন ইন টিবেট এইচডি ভার্সন, খুব ছোট্ট, মাত্র 44 মিনিটের, একেবারেই মানে আমরা বলতে পারি যে নভেল যেভাবে আঁকা হয়েছে সেই স্টাইলে এঁকেছে পুরোটা, ফলে অথেন্টিক, খুবই অথেন্টিক, স্টোরিটাকেও খুব সহজে বলেছে। আমি এটার লিঙ্ক তোমাদেরকে কমেন্ট বক্সে প্রোভাইডেড দ্য লিঙ্ক ইন দ্য কমেন্ট বক্স, টিনটিন ইন টিবেট বলে সার্চ করলেই তোমরা পাবে এইচডি ভার্সনে, এইটা একটু দেখে নেবে টেক্সট বুকটা পড়বার আগে। এছাড়া দের ইজ আ ফেমাস মুভি বাই স্টিভেন স্পিলবার্গ, যেটা আমি হয়তো তোমাদেরকে দেখাবো, এক সেকেন্ড, যেটা হয়তো আমি তোমাদেরকে খানিকটা দেখাবো, যদিও সেটা এই স্পিলবার্গের যে মুভিটা সেই মুভিটার সঙ্গে, দিস মুভি ইজ নট অ্যাকচুয়ালি অ্যাবাউট টিনটিন, দিস মুভি ইজ নট অ্যাকচুয়ালি অ্যাবাউট টিনটিন ইন টিবেট, টিনটিনকে নিয়ে, টিনটিনের অন্য 3 গল্প নিয়ে, বাট ইটস আ ফ্যাবুলাস মুভি, যদি কেউ পারো অবশ্যই ডাউনলোড করে দেখো, কারণ এটা তো প্রায় অনেক জিবি, প্রায় 1.4 GB এটা, হ্যাঁ, ইটস আ বিলিয়ন মুভি, এবং 4D এই প্রথম 8D অ্যানিমেশনে মানে কোনো মুভি রিলিজ হয়েছিল, এবং টিনটিনকে দেখলে রেড র্যাকাম স্পেশাল, 3 গল্প একসঙ্গে মিক্স করে, ঠিক আছে, রেড র্যাকাম স্পেশাল, আর এখানেই তো বলো হ্যাডকের সাথে ওর আলাপ হবে প্রথম, অ্যাবসলিউটলি, এই গল্পটি হ্যাডকের সঙ্গে প্রথম আলাপ হবে, ইউ আর মানে ব্যাং অন, দিস ইজ টিনটিন, এটা স্যার দেখেছি, আরে দেখোছো তো, যারা দেখোনি তারা অবশ্যই, ইটস এ ব্রিলিয়েন্ট অ্যানিমেশন, ইটস এ ব্রিলিয়েন্ট অ্যানিমেশন, স্পিলবার্গের করা মুভি, স্টিভেন স্পিলবার্গ যিনি জুরাসিক পার্ক বানিয়েছিলেন, ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ডিরেক্টর অফ আওয়ার জেনারেশন, অ্যাবসলিউটলি ব্রিলিয়েন্ট, মানে এত সুন্দর অ্যানিমেশন এবং 8D অ্যানিমেশন এবং এত সুন্দর স্টোরি টেলিং এবিলিটি, আমার সত্যি অসাধারণ, 3-4 গল্প একসঙ্গে মিলিয়ে করেছিল অ্যাডভেঞ্চার অফ টিনটিন। হ্যাঁ স্যার, মরুভূমির মধ্যে জল, তারপর জাহাজ, ওই যে মরুভূমির মধ্যে জল এবং জাহাজ, ওটা আবার ওই তোমার বলো ওই গল্পটা, ওই মরু রহস্য থেকে কানেকটা নেওয়া, ওই সরি ওই যে মানে আরে কাঁকড়া রহস্য থেকে কানেকটা নেওয়া, ঠিক আছে, এইখান থেকে নেওয়া, অনেকগুলো অনেকগুলো মুভি নিয়ে বানানো, এই যে সরি দ্য ক্র্যাব উইথ দ্য গোল্ডেন ক্লাস, দ্য সিক্রেট ইউনিকর্ন, রেড র্যাকাম স্পেশাল, তিনটে গল্প মিলিয়ে 1941 সাল, 43 সাল, 44 তিনটে গল্প মিলিয়ে এই অ্যাডভেঞ্চার্স অফ টিনটিন ক্রিয়েট করেছে। অনেক অনেক কিছু আছে, দেখো এটা ভালো লাগবে কেবলমাত্র প্লেজারের জন্য, আর টিনটিন ইন টিবেটটা অবশ্যই দেখো, সেটা হচ্ছে তোমাদের টেক্সটটাকে জানার জন্য, মানে দেখলে তোমরা টেক্সটটাকে মোটামুটি বুঝতে পারবে। বেশ, এই হচ্ছে আমার মোটামুটি আজকের ক্লাসে বলার, আমি আরো কয়েকটা জিনিস বলে দিই, বলে দিলে তাহলে তোমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, কি কি প্রশ্ন পড়তে পারে, কারণ প্রশ্নগুলো জানলে টেক্সটটাকে পড়তে তোমাদের সুবিধা হবে, কি কি প্রশ্ন পড়তে পারে একবার আমরা দেখে নেব, এক সেকেন্ড। বন্ধ করে দিলাম আসলে, দেখো খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে ওরিয়েন্টালিজম, ওরিয়েন্টালিজম কাকে বলে আমরা নেক্সট ক্লাসে জানবো, মোট কথা জেনে রেখে দাও, ওরিয়েন্ট হচ্ছে প্রাচ্য আর অক্সিডেন্ট হচ্ছে পাশ্চাত্য, মানে পূর্ব এবং পশ্চিম, প্রাচ্যকে পাশ্চাত্য যে চোখে দেখার চেষ্টা করেছে, যেভাবে দেখার চেষ্টা করেছে, ভারতীয়দেরকে ভাবা হয়তো একটা সময়ে যে ইন্ডিয়ানস আর বেসিক্যালি সেজেস, দে ক্যান ফ্লাই, ব্রিটিশ একটা সময় এভাবে দেখতো, তো তো এই যে
টিবেটিয়ান বুদ্ধিজমকে অনেকটা এভাবে দেখেছে, অনেকটা পশ্চিমী চোখে, যে এরা আকাশে উঠতে পারে, এরা অন্য রকমের প্রাণী, এইটাকে বলে ওরিয়েন্টালিজম। এই ওরিয়েন্টালিজমটা কেমন করে রিপ্রেজেন্টেশন অফ ইন্ডিয়া অ্যান্ড টিবেট ইন টিনটিন ইন টিবেট কোয়েশ্চেন পড়ে, ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, প্রত্যেক বছর একবার করে পড়ে, আবার এক বছর বাদ দিয়ে পড়ে। থিম অফ দ্য ফ্রেন্ডশিপ ইন টিনটিন ইন টিবেট, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। হারজেস কন্ট্রিবিউশন ইন দ্য হিস্ট্রি অফ দ্য ফ্রাঙ্কো বেলজিয়ান কমিক্স, এটা এই প্রশ্নটা পড়ে, অ্যাজ এ গ্রাফিক নভেল, টিনটিন অ্যাজ এ গ্রাফিক নভেল, থিম অফ ফ্রেন্ডশিপ, ওরিয়েন্টালিজম। অনেক সময়ই পড়ে, দ্য ইয়াং রিপোর্টার টিনটিন ইন সার্চ অফ হিস ফ্রেন্ড চ্যাং চং চেন ইজ ইন্সপায়ার্ড বাই হারজেস ট্রমেটিক নাইটমেয়ার্স অ্যান্ড পার্সোনাল কনফ্লিক্টের কথা বলছিলাম। ফলে অটোবায়োগ্রাফিক্যাল এলিমেন্টস ইন টিনটিন ইন টিবেট, কমেন্ট অন দ্য অটোবায়োগ্রাফিক্যাল এলিমেন্টস অফ দ্য টিনটিন ইন টিবেট পরীক্ষায় পড়ে। তাহলে কি কি পড়লো? অটোবায়োগ্রাফিক্যাল এলিমেন্ট পরীক্ষায় পড়ে, থিম অফ ফ্রেন্ডশিপ পরীক্ষায় পড়ে, ওরিয়েন্টালিজম পরীক্ষায় পড়ে, টিনটিন ইন টিবেট অ্যাজ এ গ্রাফিক নভেল পরীক্ষায় পড়ে, আর পরীক্ষায় মাঝে মাঝে পাঁচ নম্বরের প্রশ্নে পড়ে, ইয়েতি অ্যাজ আ প্রোডাক্ট অফ হারজেস বিউটি অ্যান্ড দ্য ক্রুয়েলিটি অফ হোয়াইট। অনেক ক্ষেত্রেই সিম্বলিজম পরীক্ষায় পড়ে, হোয়াইট একটা সিম্বল, মাউন্টেন একটা সিম্বল, এইগুলো সিম্বল, এগুলো পরীক্ষায় পড়ে। এবং ক্যারেক্টার পোর্ট্রেয়াল অফ ক্যাপ্টেন আর্চিবল্ড হ্যাডক অ্যান্ড টিনটিন, টিনটিনের ক্যারেক্টার, এই দুটো পড়ে। ফলে এই বিভিন্ন ধরনের প্রশ্ন, একটু ডিফিকাল্ট প্রশ্ন হলে পড়তে পারে, ডিসকাস দ্য অ্যান্টাগনিস্ট ইন টিনটিন, কেউ তো নেই, কিন্তু অ্যান্টাগনিস্ট কে, প্রকৃতি না মানুষ নিজে, সেটা লিখতে হবে, সেটা আমরা নভেলটা পড়তে গিয়ে আলোচনা করব। ফলে দিজ আর দ্য নভেল পপুলার, চারটে প্রশ্ন হচ্ছে ওরিয়েন্টালিজম ইন টিনটিন ইন টিবেট, থিম অফ দ্য ফ্রেন্ডশিপ ইন টিনটিন অ্যান্ড টিবেট, হারজেস কন্ট্রিবিউশন টু দ্য ফ্রাঙ্কো বেলজিয়ান কমিক্স, অর টিনটিন অ্যাজ এ কমিক্স অর অ্যাজ এ গ্রাফিক নভেল কোয়েশ্চেন পড়ে, কমেন্ট অন দ্য অটোবায়োগ্রাফিক্যাল এলিমেন্টস ইন দ্য টিনটিন ইন টিবেট, ইয়েতিস ক্যারেক্টার, ক্যারেক্টার অফ ক্যাপ্টেন আর্চিবোল্ড হ্যাডক অ্যান্ড টিনটিন, এই হচ্ছে মোটামুটি প্রশ্ন। দ্য মিস্টিসিজম অফ দ্য টিবেটান বুদ্ধিজম পড়তে পারে পাঁচ নম্বরের কোয়েশ্চেনে। ফলে এই হচ্ছে মোটামুটি তোমাদের প্রশ্ন, যে প্রশ্নগুলো পরীক্ষায় পড়তে পারে। তাহলে আজকের ক্লাসে আমরা মোটামুটি টিনটিনের টিনটিনের টিবেটের ব্যাকগ্রাউন্ড ওয়ার্ক, তার ইনফরমেশন, কেমন করে গল্প, পুরো স্টোরি লাইনটা পড়লাম। নেক্সট দিন থেকে আমরা টেক্সট শুরু করবো, বলো তোমাদের ক্লিয়ার কিনা? হ্যাঁ স্যার, একদম। হ্যাঁ স্যার, বেশ। কোনো প্রশ্ন থাকলে বলো, কোনো প্রশ্ন, এনি কোয়েশ্চেন, any question regarding the text? বেশ, কারোর যদি কোনো প্রশ্ন নেই, এই ক্লাসটা আমি অফিশিয়ালি তাহলে রেকর্ডটা অফ করছি, তাই তো? হ্যাঁ স্যার, অফ করুন।